ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুকিং উইথ সোনিয়ার আজকের রেসিপিতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার নুডলস বল রেসিপি। ম্যাগি নুডলস দিয়ে আজকে আমি এই নুডলস বলটা তৈরি করব। আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেই কীভাবে এই নুডলস বলটা আমরা তৈরি করছি। আমি প্রথমে পানি ফুটিয়ে নিচ্ছি এখানে একটা পাত্রে, আর এর মধ্যে 2টা নুডলস প্যাকেট দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এই পানিটা ঝরিয়ে নুডলসটাকে আলাদা করে রাখব। সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এই পানিটাকে ঝরিয়ে নুডলসটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটা সাইডে রেখে দিব। একটা পাত্র নিয়ে নিলাম, আর এর মধ্যে হাফ কাপ নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে আছে কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, 4-5টা কাঁচামরিচ আমি এভাবে কুচি করে নিয়েছি। ধনেপাতা কুচি নিয়েছি হাফ কাপ, আর নিয়েছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ টালা জিরার গুঁড়া, লবণ নিয়ে নিচ্ছি স্বাদ মতো, কর্নফ্লাওয়ার আছে 1/4 কাপ, বেসন নিয়েছি 1/4 কাপ। এগুলো সব একত্রে আমি এখন মিক্স করে নিব। নুডলসটাকেও দিয়ে দিয়েছি। ভিডিওটা অফ হয়ে যাওয়ার কারণে আমি সবগুলো উপকরণ যে দিয়েছি দেখাতে পারলাম না। একটা ডিম ভেঙে নিলাম এর মধ্যে। এবার খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মেখে নিব। আমি যে উপকরণগুলো দেখিয়েছিলাম সবগুলো একসাথে নিয়ে প্রথমে হাত দিয়ে একটু মেখে নিয়েছি, তারপরেই ডিমটা দিয়ে দিলাম। এভাবে করে আমি এবার বলগুলোকে তৈরি করে নিব। এই বলগুলোকে তৈরি করে আমি একটা প্লেটের উপর নিয়ে নিলাম। এই প্লেটটাকে ধরে যদি আপনারা ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে দেখবেন বলগুলো বেশ শক্ত হয়ে গেছে। তখন যে কোনো বক্সে অথবা পলি ব্যাগে করে আপনারা 1 মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। যখন ইচ্ছা 10 মিনিট আগে বের করে তেলে ভেজে নিলেই আবার নাস্তাটা রেডি হয়ে যাবে। আমি এবার এই বলগুলোকে ভেজে নিচ্ছি তেলে। ডুবো তেলে এই বলগুলোকে আমি একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ পর এটাকে উল্টে পাল্টে দিতে হবে, চারপাশে যেন সমানভাবে ভাজা হয় সেটা খেয়াল রাখতে হবে। একটা সাইড হয়ে গেলে আর একটা সাইডকে উল্টে দিতে হবে। যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি, আর এটাকে লাল করে ভাজতে ভাজতে দেখবেন এটা বেশ উপরটা মচমচে হয়ে গেছে আর ভিতরটা বেশ জুসি থাকবে। তৈরি হয়ে গেছে আমাদের নুডলস বল। এটাকে আমি এখন একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি, তুলে ফেলছি সবগুলো বলকে। ব্যাস রেডি হয়ে গেল আমাদের মচমচে মজাদার এই নুডলস বল। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলেই আমার সার্থকতা। সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটিতে একটি লাইক দিতে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে।